তোমার প্রথম কিসের কথা মনে আছে? এই লাজুক মেয়েটা যে হঠাৎ করে এত সাহসী হয়ে যাবে ভাবিনি কখনো। জানো, আমায় কিস করার পর না তোমার লাজুক চেহারাটা মায়াবী লাগছিল। তোমার হাসি মাখা ঠোঁটের আলতো স্পর্শ পেয়ে না মনে হয়েছিল এই পৃথিবীতে এরকম লাকি মানুষ খুব কমই হয়। আমাদের ভালোবাসাটা ছিল সবার থেকে আলাদা, কিন্তু কখনো ভাবিনি যে আমি তোমার থেকে আসলেই আলাদা হয়ে যাব। আমাদের ভালোবাসা থেকে কেয়ারিংটা বেশি ছিল। সারাদিন মিষ্টি মিষ্টি খুনসুটিতে ভালোই চলছিল, কিন্তু ওই যে ভালোবাসায় ঝগড়া না হলে ভালোবাসাটা সম্পূর্ণ হয় না। কিন্তু সেদিনের ভালোবাসাটাই না, ওই ঝগড়াটাই ভালোবাসা মাখা ছিল না, ছিল শুধুই রাগ আর অভিমান। তোমায় বিয়ে করাচ্ছে নিজের পায়ে দাঁড়ানোর চিন্তায় বেশি মশগুল ছিলাম। বাকি আর 5টা ছেলের মতো একবারও ভাবিনি তোমার কথা, যে তোমার ওপরও তো বাড়ির চাপ আছে বিয়ে করার জন্য। তা ভাবিনি। মনে আছে তোমার সাথে শেষ কথা হওয়ার দিন তুমি খুব কান্না করেছিলে, আবার জ্যাকেটটা বুকে জড়িয়ে থাকে, কিন্তু আমার কিছু করার ছিল না। যে সরি, আজ 5টা বছর পর তুমি আবার এসেছো আমার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। আচ্ছা, তোমার হাজবেন্ড আসতে দিল তোমার এক্স বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে দিতে? আমি হলে কিন্তু আসতে দিতাম না। ও, গোলাপ ফুল এনেছো দেখছি, সেই প্রথম দিনের মতো। মনে আছে ফুলগুলো তুমি আস্তে করে আমার কবরের ওপর রাখলে? জানো, তোর হাতের গোলাপ আমার বুকের ওপরে পেয়ে আমি খুব হ্যাপি। কিন্তু এই হ্যাপিনেসটা সঙ্গে সঙ্গে চলে যায়। তুই কান্না করো বলে। কেন কান্না করো এভাবে? সেদিন হাসপাতালেও তুমি এইভাবেই কাঁদছিলে, আমার জ্যাকেটটাকে বুকে জড়িয়ে ধরে। কিন্তু কিছু করার ছিল না যে বাবু। তোমার ভালোবাসার কাছে আর মেনে গেল আমার বাইক অ্যাক্সিডেন্ট। শেষ নিঃশ্বাস অব্দি লড়াই করেও পারলাম না। এভাবে কেঁদো না, আমারও কষ্ট হয়। এইভাবে বেঁচে থাকলে বুকে জড়িয়ে ধরে বলতাম ভালোবাসি, আমার প্রাণের থেকেও বেশি ভালোবাসি। সত্যি, আমার প্রাণের থেকেও বেশি ভালোবাসি।